হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আবার একটা খুবই সুন্দর এবং স্টাইলিশ বারবি ডল আনবক্সিং করব, যেটা তোমাদের দেখে খুবই ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। চলো তাহলে দেরি না করে এই বারবি ডলটি আনবক্সিং শুরু করি। এই বারবি ডলটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছিলাম। আমার এটা 250 মতো পড়েছিল। তোমরাও পারলে এটা অ্যামাজন থেকেই পারচেস করতে পারো। দেখো বাইরে থেকেই কত সুন্দর লাগছে। যখন এটা আমি আনবক্সিং করব তখন তোমরা বুঝতে পারবে যে কি সুন্দর আছে। 250-র মধ্যে এত সুন্দর বারবি ডল তোমরা এর আগে কখনো দেখোনি। চলো তাহলে দেরি না করে তাড়াতাড়ি আনবক্সিং শুরু করি। টান টান, ওয়াও! এই যে বেরিয়ে এসেছে আমাদের মোস্ট স্টাইলিশ বারবি ডল। দেখো কি সুন্দর। আমি জানি তোমাদেরও খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ওয়াও, খুবই স্টাইলিশ ড্রেসটা। পুরো একদম প্রিন্সেস যে বারবি ডলগুলো হয় ঠিক অমনিই আছে। হেয়ারটা দেখো, সব থেকে বেস্ট হচ্ছে ওর হেয়ার এবং ড্রেসটা। দারুণ দারুণ। আমি যতগুলো বারবি ডল কিনেছি তার মধ্যে আমার এই ডলটা সব থেকে বেশি ভালো লেগেছে। এর হাত দুটোই মুভ করা যায়, পা দুটোও মুভ করা যায় এর। ওয়াও, অসাম! দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। এই বারবি ডলের ড্রেসটাও চেঞ্জ করা যায়। তোমরা পারলে তোমাদের ইচ্ছে মতো ড্রেসটা চেঞ্জও করতে পারো। খুব ভালো কোয়ালিটি দিয়ে তৈরি, খুব সুন্দর। ডলটাকে এভাবে বসানো যায়। তো আজকে যদি আমার এই ডলের আনবক্সিং ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার নেক্সট কোনো একটা টয় নিয়ে চলে আসবো। আজকের মতো বাই।